হ্যালো ভাইয়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তোমার হাতে এটা কি পাখি? এটা কাকাতুয়া। কাকাতুয়া? না না না, এটা কাকাতুয়া, এটা ককাটেল। এটা কোকাটেল পাখি, কিন্তু এটার নাম হচ্ছে কাকাতুয়া। ও, নাম কাকাতুয়া। নাম কাকাতুয়া। এটা কি ছাড়লে জানা পাখিটি? এটা ছাড়লে যাবে না, মানে হামের পাখি, মানে মানুষজনকে ভয় যদি না পারে। এটা কি সুপারটেন মরে যাবে পাখি? সুপারটেন। তোমার কাছে এই ধরনের পাখি আরো আছে? হ্যাঁ, আরো আছে এই ধরনের পাখি আমার কাছে। কেউ যদি চাইলে দিতে পারবা? হ্যাঁ, ইনশাআল্লাহ দিতে ভাইয়া, পারবো। তোমার মোবাইল নাম্বারটা একটু বলো তো। মোবাইল নাম্বার হচ্ছে 0161 3 করতে বানাইছে। লোকেশনটা একটু বলো। মিরপুর 13। আপনাদের আরো যদি বাচ্চাদের জন্য খেলার জন্য মোবাইল কিনে না দিয়ে এই ধরনের একটি পাখি কিনে দেন, আপনাদের বাচ্চারা বাসায় ছেড়ে পালন করতে পারবে এবং সেই ধরনের পাখিগুলো থেকে আপনার মোবাইলের থেকে দূরে রাখবেন এবং পাখি পাখি কিনে দিবেন। সেখান থেকে পাখি ভাইয়ের কাছ থেকে পাখি নেবেন এবং ভাইয়ের নাম্বারটি দেওয়া আছে। ধন্যবাদ ভাইয়া।